আজ আমরা শুনব আমাদের পৃথিবী, সূর্য, বিভিন্ন গ্রহের আওয়াজ। যদি আপনি ভাবেন যে গ্রহ বা উপগ্রহের কোনো আওয়াজ হয় না, তাহলে এরকমটা নয়। প্রত্যেকটি গ্রহ বা উপগ্রহের নিজস্ব আওয়াজ আছে, আর সেটি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের ফর্মে থাকে, যার ফলে আমাদের পক্ষে শোনা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু নতুন প্রযুক্তির মাধ্যমে এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভকে মেকানিক্যাল ওয়েভে কনভার্ট করা যায়, আর যার ফলে ওই আওয়াজকে আমরা খুব সহজেই শুনতে পারি। তো চলো বন্ধুরা, শোনা যাক বিভিন্ন গ্রহ বা উপগ্রহের আওয়াজ। মঙ্গল গ্রহের আওয়াজ। বৃহস্পতি গ্রহের আওয়াজ। বুধ গ্রহের আওয়াজ। শনি গ্রহের আওয়াজ। আমাদের পৃথিবীর আওয়াজ। নেপচুন গ্রহের আওয়াজ। শুক্র গ্রহের আওয়াজ। ইউরেনাস গ্রহের আওয়াজ। সূর্যের আওয়াজ। চাঁদের আওয়াজ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।